বুকে প্রত্যয় আর দৃঢ় বিশ্বাসে স্বপ্ন সীমা ছাড়িয়ে যায় মানুষের শত প্রতিকূলতা সত্ত্বেও তিনি এগিয়ে চলেন সামনের দিকে। সাফল্য তাকে তার হাতের মুঠোয়। মোহাম্মদ রুবেল মিয়া তেমনি একজন, বাড়ি নাসিরনগর গোকর্ণ। আর শুনবো তার কথা। তিনি মাহিন্দ্রা 585 একটি গাড়ি নেন। তিনি গাড়িটি নিয়ে সে এখন কেমন আছেন তারই কথা শুনবো আমরা আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আমরা আসছি নাসিরনগর গোকর্ণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 585DI একটি আগের মডেল গাড়ি, তবে এই মডেল গাড়িটা বর্তমানে আমাদের নাই। তো মাহিন্দ্রা গাড়ি অনেকেই কমপ্লেন করে যে তেল খায় বেশি। তো আমাদের একজন গ্রাহক, তো তার কাছেই শোনেন যে আমাদের গাড়িটা কতটুকু তেল খায়। প্রায় বিগত আজকে 5 মাস আনার পর থেকে আমার গাড়ি আল্লাহর মধ্যে ভালো আছে। আপনাদের দোয়া সার্ভিসিংও ভালো পেয়েছি। আমার গাড়ি আপনার ট্যাঙ্কি 55 তেল ঢুকে সবসময় 38, 40, 45 উঠে আমার গাড়ি দিয়ে। মানে এবার ইচ্ছে 38, 40, 38, 40 উঠতেছে কানিতে 55 তেলে। আমার 1.5 লিটার তেল যায় না। 1.5 লিটার তেলেরও কম লাগে, আর কম লাগে 1400, 1300, 1.5 লিটার যায়। মনে সময় জমি খারাপ, 1.5 লিটার যায়। তো আপনি এই মানে এই গাড়ি নিয়ে আপনি এখন কি হ্যাপি, মানে সন্তুষ্ট? আল্লাহর মধ্যে সন্তুষ্ট আছি। কোম্পানিও ভালো, চাপ সৃষ্টি দেয় না, আছি। আপনাদের দোয়া ভালো। আচ্ছা, ওয়ালাইকুম আঙ্কেল। এখন এই যে আমাদের ভাই আপনার যে চাষ করতেছে, তো চাষে আপনি কি সন্তুষ্ট? আপনার চাষ কেমন হচ্ছে? সন্তুষ্ট, মানে চাষে তো সন্তুষ্ট নাকি? আপনি তো এই যে চাষ করতেছেন, তো চাষে আপনি এই মাহিন্দ্রা ট্রাক্টরের ফিনিশিং বা সব দিক দিকে আপনি কেমন? ভালো মানে ফিনিশিং ভালো, মানে অনেক মোটামুটি ভালো ফিনিশিং ভালো। ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের 585 গাড়ি দিয়ে একটা চাষ করেছি। তো কাস্টমার কিন্তু অনেক হ্যাপি তো চাষ নিয়ে, আর তার তেলও অনেক কম খরচ হচ্ছে। কানিতে দেখা যায় যে 1.5 লিটারই কম, 1 লিটার 200 থেকে 300, 400 এরকম। আর জমি খারাপ হলে সেখানে 1.5 লিটার পর্যন্ত যায়।